আজকের ব্লগটা বিশেষ করে স্পেশাল, কারণ আজকে আমি আর মির যাচ্ছি হচ্ছে মিরের বাজার, পুবাইল আর মিরের বাজার যাচ্ছি। তো যেই রুটটা যাচ্ছি এই রুটটা টোটালি ফাঁকা। বিকজ কেন ফাঁকা সেটা হচ্ছে সকালবেলা যাচ্ছি, আর সকালবেলার যে একটা ওয়েদার গাইস, মানে কি বলবো, আমাদের মাইন্ড চেঞ্জ করে দিচ্ছে পুরো। দেখতেই পাচ্ছেন আমাদের চেহারার গ্লিজ দেখা, মানে কতটা আমরা হ্যাপি। কিন্তু তার সাথে সাথে কিছু রিয়াকশনে আছে, সেটা হচ্ছে অতিরিক্ত ঠান্ডায় আমাদের হাত পা জড়িয়ে যাচ্ছে, বিকজ আমরা বাইকে আছি তো কাঁপতেছে প্রচন্ড পরিমাণে আমাদের। যাই হোক, কিন্তু এই জায়গার যে একটা ওয়েদার লাজবাব। তো গাইস আমি একটু দেখাই আপনাদের ওয়েদারটা। রাস্তাটায় আমরা আগে কখনো আসছি না, আজকে ফার্স্ট আছি। রাস্তাটা অনেক সুন্দর, মানে ভালো লাগতেছে। নতুন জায়গায় গেলে আর কি ভালো লাগে অনেক, সত্যি কথা। তো আমরা গাইস যাই, আর আপনারাও ব্লগটা এনজয় করেন। রাস্তার মধ্যেই কথা হবে আর ব্লগটা চিল হবে। তো এখানকার একটু ভিউটা দেখেন, ভালো লাগবে আসলে। Take your hand and we'll rise up from the dust. Oh, here we go, let us come back to life. We're still breathing, standing up, everybody's gonna see it. Oh, all you need to know is that we're holding on. We rise up from the dust and claim our throne. তো গাইস দেখতেই পারতেছিলেন যে কিছুক্ষণ আগে যে ট্রেনটা গেছে, মানে আমরা অল্প কিছুক্ষণের জন্য মানে বাইসে গেছি। কেন বাইসে গেছি? তো যে ট্রেনটা যে চলে যেতেছিল তখন আমরা খেয়াল করি না যে ট্রেন যেতেছে, কারণ কোনো আটকানোর কোনো প্রসেস নাই এই জায়গায়। একজন যে লুক থাকবে, যে ব্যারিকেড থাকবে, যে ট্রেন আস্তে আস্তে দাঁড়াও তারপর যাও, এমন কোনো প্রসেস ছিল না, যার কারণে ট্রেনটা দেখতে পারি নাই। তো ভিডিওটার মধ্যে দেখতে পাচ্ছেন হয়তো বা। যাই হোক, ভালো লাগছে ভিউটা কিন্তু ভিডিওর। তো আমরা মিরের বাজার থেকে একটু সামনে এসে পড়ছি গাইস, দেখতেই পারতেছেন। ঠান্ডা, এত ঠান্ডা পড়ছে, মানে আমাদের শরীরে যে ঠান্ডা লাগছে না নাক মুখে, যার কারণে কথাবার্তা আসতেছে না। আর আমরা যে রুটটা যাইতেছি এটা আমরা চিনি না, আননোন রুট। তারপর আমরা যাইতেছি বিকজ আনরুট মানে না জানা যেসব রুট, এইসব রুটে যাওয়া মজাই অন্যরকম। তো গাইস আমি একটু পরে কথা বলতেছি, সামনে যাই। তো গাইস আমরা যাচ্ছি হচ্ছে মূলত এখন পুবাইল স্টেশন, কারণ পুবাইলটা ভালো করে ঘোরা দরকার আমাদের। অনেকদিন পর পুবাইল আসলাম, তো স্টেশন যাব। এই কিছুক্ষণ আগে পাম্পে গেছিলাম ফুয়েল ভরতে, তো ফুয়েল ভরা শেষে আমি স্টেশন করতেছি। মূলত মেবি মনে হয় সম্ভবত এই রুটটাই হচ্ছে স্টেশনের রুট। তো আমরা কাউকে জিজ্ঞাসা করতে হবো স্টেশনটা কোন দিক, কারণ স্টেশনে যাই একটু রিল্যাক্স করবো, কারণ পুবাইল স্টেশন আমরা কোনো সময় দেখি নাই। মিম হয়তো বা একবার আসছে মিস্টেকে, তো আমি কখনো আসি নাই, যার কারণ পুবাইল স্টেশনে যাইতেছি। তো গাইস সকালবেলা যে একটা ঠান্ডা হাওয়া আসতেছে, সাথে নাই শুধু হেলমেট। তো মানে কি বলবো, আমাদের এই জন্য বাইকটা আসতে চালাইতেছি। আর যে ধুলা সকালবেলায় কি, তো গাইস হাইওয়েতে রুটটা ভিউ করেন আর আমি যাইতে থাকি।
গাইস এট লাস্ট আমরা আমাদের গন্তব্যে পৌঁছতে পারলাম, সেটা হচ্ছে পুবাইল স্টেশন। তো গাইস দেখেন পুবাইল স্টেশনের যে একটা ভিউ, একটা ওয়েদার, মানে কি বলবো, এখান থেকে যে টপ প্লেস থেকে পুরো ভিউ পাওয়া দেখা যাইতেছে, দেখতেই পারতেছেন। আর সাথে একটা হাইওয়ে, মানে স্টেশনটা প্ল্যাটফর্মের সাথে হচ্ছে হাইওয়ে, কতটা সুন্দর লাগতেছে আমি বইলে বুঝাইতে পারবো না। আর সকালবেলা দেখেন স্টেশনটা টোটালি ফাঁকা, টোটালি ফাঁকা একবারে, কি বলবো। আমি কিছুক্ষণ পরে আপনাদের পুবাইল স্টেশনের ভিউটা দেখাচ্ছি। তো আমরা একটু ওই পাশটাই যাই, চলেন। আর কি, আর আপনারা হয়তো বা বুঝতে পারতেছেন কতটা সুন্দর আমরা প্লেসটা যে সিলেক্ট করছি, সেটা অসাধারণ সুন্দর। আমার পিছনে দেখতে পারতেছেন কতটা ফাঁকা, ওই দূর থেকে দেখা যাইতেছে। আর সকালবেলার ওয়েদারটাও লাজবাব। তো আমার সাথে মিম কিছু বলবা? তো গাইস মিম কিছু বলবা? না, আমার কালো লাগতেছে। যাও। তোমাকে কালো লাগে না? এই পাশ থেকে ফর্সা লাগতেছে, তুমি বলো, বলতে পারো, সমস্যা নেই। সুন্দর লাগতেছে? হ্যাঁ সুন্দর লাগতেছে, তুমি বলো। আমি কি বলবো, আমার মুখের কথা তুমি সব বলেই দিলা। মুখের কথা বলে দিলাম মানে? তো এইখানে অনেকদিন পরে আসছি, খুব ভালো লাগতেছে। আগে আসছিলাম, ছিল তখন, মানে এত আপডেট করে না, এখন অনেক সুন্দর করছে। আগে মানে বানাইতেছিল। এখন লাজবাব, কতটা সুন্দর দেখতেই পারতেছেন। 2 লাইনের, এখানে কিন্তু 4টা লাইন। আগে একটা লাইন বানাইছিল আর কি, আমি যখন আসছিলাম তো কোনটাছে পড়ি 7 এ পড়ি মনে হয় স্কুলে। আর এখন দেখেন কতটা সুন্দর, মানে ভুললে বুঝাইতে পারবো না কতটা সুন্দর, অনেক সুন্দর, মারাত্মক। প্লেসটা যা দেখতেই পারতেছেন। আর আমরা আছি ঠিক মিডিলে, স্টেশনের মিডিলে একদম। তো এই জায়গায় গাইস আমরা কিছু ছবি তুলবো, ছবি তোলার পর একটু ভিউটা আপনাদের ভিউ দেখাবো, তারপর ব্যাক করবো এই জায়গা থেকে। তো গাইস তো গাইস এই জায়গায় অনেকক্ষণ যাবত ছিলাম, সিনেমেটিক গুলো আশা করি ভালো লাগছে। তো সিনেমেটিক যে ট্রেনটা চলে আসছে গাইস, দেখতে পারতেছেন আমার পিছনের ট্রেন, হয়তো বা দেখতে পারতেছেন। তো কিছু বলবো না, এখন ব্যাক করতে দিব পুবাইল স্টেশন। টাটা নিম, টাটা দেয় তো পুবাইল স্টেশনকে, টাটা টাটা। তো নিচের দিকে নামি, এটাই বেটার হবে। চলো, কারণ নিচে নামলেই এখন কই যাবো আমরা, পুবাইলের সুদা দিয়ে যাবো নাকি মিরের বাজার দিয়ে যাবো? যাবো না, কি দিয়া যাবো না, বলে বাঙ্গাল গাছ দিয়ে যাবো না, রাস্তা ভাঙা। আচ্ছা গাইস, যেদিক চোখ যাবো ওইদিকে যাবো, যেদিক চোখ যাবো ওইদিকে যাবো, কারণ বাইকে তেল আছে পর্যাপ্ত পরিমাণ। তো বীরাশ্রম দিয়ে গেলে ভালো হবে, রাস্তাটা কথা হচ্ছে বাইকে। গাইস আমরা পুবাইল স্টেশনে আসার পর ওই মিরের বাজারের যে রুটটা, এটা গাইস কনস্ট্রাকশন কাজ চলতেছে রুটের, যার কারণে একটা বৃষ্টি অবস্থা, তাই আমরা ওই রুটের ভিডিও নিই নেই। তো আমরা গাজীপুরের রাস্তায় চলে আসছি। তো কি বলবো, ব্যাক করতেছি, ভালোই লাগতেছে। আজকের ব্লগটা আশা করি এনজয় করবেন। আর মূলত সকালবেলা শীত আসতেছে, যে একটা ফিল পাওয়া যায়, এটা গরমে পাওয়া যায় কিনা আমি জানি না, তবে চেষ্টা করব শীতে কন্টিনিউ আপনাদের ব্লগ দেওয়ার। আর এই ছোট ছোট রোডে গাইস এত দূরে দূরে গাড়ি চালায়, কারণ এটা তো সরু রুট, বুঝতেই পারতেছেন কখন কি আসা পরে রুটের মধ্যে বলা যায় না, তাই এই গাড়িটা স্লোলি চালাইবেন কোনো সরু রুটে। তো আমরা বাসায় গিয়ে একেবারে কথা বলি গাইস, এটাই বেটার হবে আমি মনে করি। বাসায় না হলে কোনো জায়গায় দাঁড়ায় আর কি কথা বললে এন্ড দিয়ে দিব ব্লগটা, আর ব্লগটা বাড়াবো না, ব্লগটা ছোটই থাকবে মোটামুটি। আশা করি এনজয় করবেন, কারণ এটা মোবাইল নিয়ে আসলে আমরা অনেকদিন পরে দূরে গেছি। হ্যাঁ, মানে দূরে কোথাও গেছি অনেকদিন পরে।
ভালো লাগতেছে অনেকদিন পরে দূরে কোথাও যায়। ওইটাই গাইস, তো বাইক রাইড করি আর কি বলবো গাইস। আশা করি আমরা বাসার দিকে যাইতে থাকি, আপনারা ব্লগটা দেখতে থাকেন।